আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, আমি রাহুল আহমেদ আপনাদের মাঝে একটি টিপস শেয়ার করতে যাচ্ছি। তো বন্ধুরা, মূলত টিপসটি হলো কিভাবে আপনার নিজের নামে রিংটোন তৈরি করবেন কোনো রকম অ্যাপ ছাড়াই। তো বন্ধুরা, চলুন কিভাবে আপনি নিজের নামে রিংটোন তৈরি করবেন দেখে নেই। তো বন্ধুরা, প্রথমে আপনার অ্যান্ড্রয়েড ফোন থেকে যে কোনো একটি ব্রাউজার চুজ করে নিন। তো বন্ধুরা, আমার ফোন থেকে আমি ক্রোম ব্রাউজারটি চুজ করে নিলাম। তো বিশেষ করে ক্রোম ব্রাউজারই সবচেয়ে ভালো হয়। তো প্রথমে আপনার মোবাইল মেনু থেকে যে কোনো একটি ব্রাউজারে যাবেন। সো আমি ক্রোম ব্রাউজারে যাচ্ছি। অ্যাড্রেস বারে টাইপ করুন www.google.com। এরপর বন্ধুরা, সার্চ বক্সে টাইপ করুন FDMR এবং আপনি যে নামে রিংটোন তৈরি করবেন সেই নাম। আমি সাইফুল নামে তৈরি করছি। আপনার নামটি টাইপ করার পরে সার্চ বক্সে ক্লিক করুন। দেখুন বন্ধুরা, সর্বপ্রথম যে ওয়েবসাইটটি আসছে ফ্রি ডাউনলোড মোবাইল ringtones.com। তো বন্ধুরা, প্রথম ওয়েবসাইটটিতে ক্লিক করুন। দেখুন বন্ধুরা, এখানে চলে আসছে FDMR ওয়েবসাইটটি। সো সর্বপ্রথম আপনার যে নামে রিংটোনটি হবে সে নামটি এখানে আসছে। কি হবে রিংটোনের ভিতরে, কি কথাটি হবে সেটি এখানে লিখে দিছে, সাইফুল প্লিজ পিক আপ দ্য ফোন। সো আমি একেবারে নিচে যাব। নিচে গিয়ে এখানে দেখুন ডাউনলোডে ক্লিক করব। ডাউনলোডে ক্লিক করার পরে যে ডায়লগ বক্সটা আসবে সেটি হচ্ছে, দেখুন এখানে প্লে করে। বন্ধুরা, রিংটোনটি ডাউনলোড হওয়ার আগে আপনি প্লে করে দেখতে পারেন এবং প্লে না করে ডাউনলোড করতে পারেন। তো এখান থেকে আপনি প্লে করে দেখুন কেমন হলো, তারপরে ডাউনলোড করুন। তো তারপর দেখুন এখানে ডাউনলোড আইকনটি আছে, এখানে ক্লিক করুন। ডাউনলোড। তো বন্ধুরা, অলরেডি ডাউনলোড হয়ে গেছে, দেখুন। Saiful, please pick up the phone. Saiful, please pick up the phone. সো ভিউয়ার্স, যারা এতক্ষণ ভিডিওটি দেখেছেন অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বিকজ আমি চেষ্টা করি আপনাদের জন্য বেটার এবং ভালো কিছু আপনাদের মাঝে উপস্থাপন করার জন্য। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। সাবস্ক্রাইব করুন আরবিএন টেক বাংলা এবং বেল আইকনটি ক্লিক করুন আমাদের নতুন ভিডিওগুলো সবার আগে দেখার জন্য।